অনেক সময় আপনারা কম্প্রেসর ধরে বুঝতে পারবেন না যে কম্প্রেসর চলতেছে কি না। তখন যদি আপনারা পাইপ কেটে ফেলেন তাহলে দেখা যাবে যে ভালো একটি ফ্রিজের বা কম্প্রেসর ভালো গ্যাস আছে, তারপর আপনারা গ্যাস কেটে ছেড়ে দিচ্ছেন। আমি স্টেনারের আগে এখান থেকে ডিসকানেক্ট করলাম। ডিসকানেক্ট করার পর আমার কাছে মনে হয়েছে যে এই ফ্রিজে পর্যাপ্ত গ্যাস আছে। এখন কথা হলো যে ফ্রিজে গ্যাস আছে বাট ফ্রিজ চলছে বাট ঠান্ডা হচ্ছে না। কম্প্রেসর ধরে আমি বুঝতে পারছি না যে কম্প্রেসর ঠিক আছে কি না, মানে চলতেছে কি না। অনেক ইনকাম স্কুলে স্বাগতম। আমাদের ওয়ার্কশপে এই ফ্রিজটা নিয়ে আসছি। এটার কি সমস্যা এটা আমরা ধরবো, সমস্যার সমাধান করার চেষ্টা করব। এটার সমস্যা হলো ঠান্ডা হয় না। আমরা একে একে প্রথম থেকে এটা চেক করব যে এটাতে কী সমস্যা। আসুন দেখি কতটুকু আপনাদেরকে দেখাতে পারি। আমরা অনেকভাবেই চেক করতে পারি। এই আমি কারেন্টের লাইন ভিতরে ইন করলাম। এই দেখুন, এই ফ্রিজে আমি এখন কারেন্টের লাইন দিলাম। এখন এই কম্প্রেসরটা ধরে আমি বুঝতে পারছি যে এত হালকাভাবে কাঁপতেছে, হালকাভাবে মনে হচ্ছে যে কম্প্রেসর চলতেছে, আবার মনে হচ্ছে যে কম্প্রেসর চলছে না। এখন কম্প্রেসর চলছে কি না এটা চেক করার জন্যে আমরা এসি ক্লাম মিটার ইউজ করি। এই মুহূর্তে আমার কাছে এসি ক্লাম মিটার নাই। নাই বলতে আমার কিছু টুলস হারিয়ে গেছিলো এবং কিছু টুলস নষ্ট হয়ে গেছে, তার মধ্যে ক্লাম মিটারটাও নষ্ট হয়ে গেছে। এখন আমি নতুন কোনো ক্লাম মিটার কেনার মতো সময় পাই নাই। এখন আমি এটা চালিয়ে রাখছি 10 মিনিট, দেখব যে আশপাশে পিছনে সামনে বা কন্ডেন্সারের যে অংশটুকু আছে এটুকু গরম হয় কিনা। আমি কিছুক্ষণ চালিয়ে রাখি, ফিরছি আবার কিছুক্ষণ পর। এই দেখুন, আমার কাছে যেহেতু ক্লাম মিটার নাই, এখন আমি অন্যভাবে চেক আপ করার চেষ্টা করছি ফ্রিজের রোগ নির্ণয় করার জন্যে। এটা কিন্তু সরাসরি প্র্যাকটিক্যাল কাজ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি কন্ডেন্সারের যে অংশটুকু এ পাশে আমি হাত দিয়ে দেখলাম যে অল্প পরিমাণে গরম হচ্ছে। তার মানে আমার কাছে মনে হচ্ছে যে কম্প্রেসর চলতেছে। কম্প্রেসর যদি না চলতো, কারণ এত অল্প পরিমাণে কম্প্রেসর নড়াচড়া করতেছে, অনেক সময় কম্প্রেসর বসে গেলে বা নষ্ট হয়ে গেলে এ পরিমাণ নড়াচড়া করে। কম্প্রেসর ধরে আমি বুঝতে পারছি না ঠিক আছে কি না, মানে চলতেছে কি না। অনেক সময় অনেক কম্প্রেসর স্টার্ট নিলে বোঝা যায় যে চলতেছে, আবার অনেক কম্প্রেসর এত হালকাভাবে সাউন্ড করে বা হালকাভাবে ঝাঁকুনি দিয়ে চলাফেরা করে, বোঝার উপায় নাই যে কম্প্রেসরটা চলতেছে কি না। আমরা অনেকভাবে অনেক জায়গা থেকে কেটে আমরা রোগ নির্ণয় করি যখন আমরা এক্সপার্ট হয়ে যাই। এখন আমি প্রথমে প্র্যাকটিক্যাল কাজ আমরা আমাদের ইচ্ছা অনুযায়ী করি, যেভাবে মন চাই সেভাবেই করি। সরাসরি নিয়মের মধ্যে ওইসব কাজ পড়ে না। আমরা যখন এক এক বাসা বাড়িতে যাই তখন এক একভাবে কাজ করি।
এই দেখুন, আমি স্টেনারের আগে এখান থেকে ডিসকানেক্ট করলাম। ডিসকানেক্ট করার পর আমার কাছে মনে হয়েছে যে এই ফ্রিজে পর্যাপ্ত গ্যাস আছে। এখন কথা হলো যে ফ্রিজে গ্যাস আছে, বাট ফ্রিজ চলছে বা ঠান্ডা হচ্ছে না, অথবা কম্প্রেসর চলছে কিনা, এই বিষয়গুলো এখন আমি আপনাদের সামনে তুলে ধরবো, খুঁজে বের করব যে কি সমস্যার কারণে ফ্রিজ ঠান্ডা হচ্ছে না। এখন আমি আবার কম্প্রেসরের লাইন দিয়ে দেখব যে কম্প্রেসরের পাম্পিং ঠিক আছে কিনা বা কম্প্রেসর চলছে কিনা। হ্যাঁ, কম্প্রেসরের পাম্পিং ঠিক আছে। এখন তাহলে কি সমস্যার কারণে ফ্রিজটা ঠান্ডা হয় নাই, এটাই আমি খুঁজে বের করব। তার আগে এখানে যে স্টেনার আছে এটা আমি খুলে দেখব যে এটাতে কি সমস্যা। এটা রানিং একটা ফ্রিজে এই স্টেনারটা ছিল, ফ্রিজে ডিস্টার্ব দেওয়ার কারণে এখন আমি স্টেনারটা কেটে ফেলছি। দেখি যে স্টেনারের ভিতরে কি সমস্যা থাকতে পারে। এই দেখুন, এখানে স্টেনারের ভিতরে ময়লা আছে। এখন আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই ফ্রিজের কন্ডেন্সার অনেক পুরাতন হয়ে গেছে। এই ফ্রিজটা প্রায় 10 বছরের ওভার চলছে, এখন পর্যন্ত কোনো কাজ করা হয় নাই। এই দেখুন, কন্ডেন্সারের যে অংশটুকু আছে, কন্ডেন্সারের উপর দিয়ে প্রচুর জং পড়ে গেছে, তাহলে ভিতর দিয়েও অনেক জং পড়তে পারে। সেজন্যে হয়তো এখানে ক্যাপিলারি ব্লক হয়ে গেছে, যার কারণে ফ্রিজে পর্যাপ্ত ঠান্ডা আসছে না। কম্প্রেসর ভালো আছে, কম্প্রেসর খুব ভালো রান করছে, কম্প্রেসরের পাম্পিং সব ঠিক আছে, এবং স্টেনারের ভিতরে ময়লা দেখা গেছে, এবং ফ্রিজে পর্যাপ্ত গ্যাস ছিল। তার মানে গ্যাস চলাচলে বাধাপ্রাপ্ত হওয়ার কারণে এই ফ্রিজে ঠান্ডা আসে নাই। এখন এই ফ্রিজের যে কাজ আমি করব সেটা হলো যে কন্ডেন্সার চেঞ্জ করব। অনেক সময় আমরা গ্যাস যদি না থাকে তাহলে ইভাপোরেটরের সাইড এবং কন্ডেন্সারের সাইড আলাদাভাবে আমরা চেক দিই প্রেসার মিটার দিয়ে। এখন যেহেতু আমরা গ্যাস পাইছি এবং পর্যাপ্ত গ্যাস পাইছি এবং কম্প্রেসরের পাম্পিংও ঠিক আছে এবং গ্যাসও ছিল, কিন্তু ফ্রিজ ঠান্ডা হয় নাই। এখানে আমি যে সমস্যাটা ধরলাম সেটা হলো যে কন্ডেন্সারের অতিরিক্ত ময়লা হওয়ার কারণে অথবা অনেক দিন যাবৎ ফ্রিজটি চলার কারণে ক্যাপিলারি ব্লক হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কোন সময় কোন ফ্রিজের রূপ কীভাবে ধরি, সেটার উপর আমার অনেক ভিডিও আছে, থাকবে। আপনারা নিয়মিত আমাদের সাথে থাকুন, আশা করি অনেক কিছুই শিখতে পারবেন। প্র্যাকটিক্যাল কাজ যতই দেখবেন, যতই করবেন, ততই আপনার অভিজ্ঞতা হবে। এই যে ফ্রিজ, এই ফ্রিজটি আমি কিভাবে রোগ নির্ণয় করলাম, এবং এখানে যেহেতু আমার কাছে ক্লাম মিটার ছিল না, তারপর আমি চেষ্টা করেছি আমার অভিজ্ঞতা দিয়ে এই ফ্রিজটির রোগ নির্ণয় করার জন্যে। অনেক সময় আপনারা কম্প্রেসর ধরে বুঝতে পারবেন না যে কম্প্রেসর চলতেছে কি না। তখন যদি আপনারা পাইপ কেটে ফেলেন তাহলে দেখা যাবে যে ভালো একটি ফ্রিজের বা কম্প্রেসর ভালো গ্যাস আছে, তারপর আপনারা গ্যাস কেটে ছেড়ে দিচ্ছেন। সুতরাং যতই কাজ করবেন ততই অভিজ্ঞতা হবে, যতই অভিজ্ঞতা হবে ততই কাজে মজা পাবেন। নিয়মিত আমাদের সার্ভিসিং কাজের ভিডিও পেতে
সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকনটি বাজিয়ে দিন। আমি সবসময় প্র্যাকটিক্যাল কাজ দেখানোর চেষ্টা করি। আমার নিজের একটি ওয়ার্কশপ আছে, আমি কাজ করি, আপনাদেরকে ফাঁকে ফাঁকে কাজের ভিডিও তৈরি করে দেখানোর চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।